আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ইসলামের প্রতিটি আদর্শই হচ্ছে সুন্নত এবং মানুষের উপকার। এমন কোনো বিষয় ইসলামের ভিতরে নাই যা মানুষের উপকার হয় না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের জানার বিষয়। এ থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর সেই বিষয়টা হচ্ছে হাসি এবং হাই তোলা নিয়ে। এই বিষয়টা বর্তমানে করোনা আমাদেরকে হাদিসের উপর আমল করার একটা প্রশিক্ষণ দিয়েছে, সেই জন্য আল্লাহ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। 1400 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন, আজকের দিনে বিশেষজ্ঞরা তারই প্রতিফলন ঘটিয়েছেন। এ প্রসঙ্গে আমি কয়েকটা হাদিস আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যখন তোমাদের হাসি আসে তখন তোমরা তোমাদের মুখকে ডেকে রাখো নিজের হাত দ্বারা অথবা কোনো কাপড় দ্বারা, এবং তোমাদের আওয়াজকে ক্ষীণ করো। এই হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি সহ বিভিন্ন নির্ভরযোগ্য কিতাবে উল্লেখ করা হয়েছে। এই হাদিসে 3টি বিষয়ের কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমাদের হাসি আসে তখন তোমরা তোমাদের হাত দ্বারা মুখকে ডেকে রাখো অথবা কাপড় দ্বারা ডেকে রাখো এবং তোমাদের আওয়াজটাকে ক্ষীণ করো। আজকে যে মাস্ক নামে যে মুখোশ আমরা ব্যবহার করি, আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি 1400 বছর আগেই বলেছেন। কারণ মানুষ যখন হাসি দেয় তখন তার ভিতর থেকে বিষাক্ত পদার্থ বাইর হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মুখ ডেকে রাখো যাতে অন্যের ভিতরে প্রবেশ না করে। বিশেষজ্ঞরা আজকে তাই বলেছেন। হাসি দিলে মানুষের মাথা ফ্রেশ হয়, শরীরে সতেজতা আসে, অর্থাৎ রোগবালাই শরীর থেকে বের হয়ে যায়। এই জন্য এই রোগটা যাতে অন্যকে আক্রমণ না করে, সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছেন যে তোমরা তোমাদের মুখকে ডেকে রাখো। আজকে প্রধানমন্ত্রী সহ আমাদেরকে দেখিয়েছেন, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজে আমাদেরকে দেখিয়েছেন যখন হাসি আসে তখন তোমরা তোমাদের মুখকে ডেকে রাখবে নিজের হাত দ্বারা। তিনি এইভাবে ডেকে রাখার কথা আমাদেরকে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথার উপর যদি আমরা আমল করতাম তাহলে এই যে করোনা মহামারী যা কিছু এগুলা আসতো না। হাসি আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। সেই জন্য যখন কেউ হাসি দেয় তখন সে যেন বলে আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যখন তোমাদের কেউ হাসি দেয় সে যেন বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আর যে শুনবে সে যেন বলে ইয়া রাহমুকাল্লাহ, আল্লাহ তোমাকে রহম করুন। এই কথা যখন হাসির জবাবে সে বলবে তখন হাসি দেতা আবার বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাক এবং তোমার মঙ্গল করুন। দেখুন ইসলাম কত সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়েছে। আমরা তো ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি, সেই জন্য আমাদের মধ্যে অশান্তি, অশৃঙ্খলা এগুলা দেখা দিচ্ছে। আমরা যদি পরিপূর্ণভাবে ইসলাম মানি তাহলে অবশ্যই এতে আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন হাসিকে আল্লাহ পছন্দ করেন, হাইকে আল্লাহ অপছন্দ করেন।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো হাই আসে তখন তোমরা বাম হাত দ্বারা মুখ ডেকে রাখবে, আর যদি নামাজরত অবস্থায় হন তাহলে ডাইনার দ্বারা ডেকে রাখবে, কারণ তাহলে শয়তান মুখের ভিতরে প্রবেশ করতে পারবে না বা হাসাহাসি করতে পারবে না। নামাজে যদি কারো হাসি আসে অথবা হাই আসে তাহলে তার করণীয় কী, এই বিষয়টা আমাদের অবশ্যই জানা দরকার। কারণ না জানার কারণে আমরা নামাজের মধ্যে এমন কিছু কাজ করি যেগুলো নামাজ ভঙ্গের কারণ হয়ে যায়। নামাজে যখন হাসি আসবে তখন আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আতাসা আহাদুকুম ফালইয়াকুল আলহামদুলিল্লাহ। যখন তোমাদের কারো হাসি আসবে তখন সে যেন বলে আলহামদুলিল্লাহ। এতে নামাজে হোক বা নামাজ ছাড়াই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে বলেন নাই যে নামাজরত অবস্থা বলতে পারবেন না। নামাজরত অবস্থায় যদি কেউ হাসি দেয় তার জবাব দেওয়া যাবে কি না, সর্বসম্মতিক্রমে সকল উলামায়ে কেরাম একমত যে নামাজরত অবস্থায় যদি কেউ হাসির জবাব দেয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, তার নামাজ হবে না। আর এমনভাবে হাই তোলা যাবে না যে হাইয়ের কারণে অন্য মানুষ শুনতে পায়, আরও 5 জনে শুনতে পায়, এই ধরনের হাই তোলা জায়েজ নয়। নামাজরত অবস্থায় হাসি আসলে এ ব্যাপারে আমি একটি হাদিস আপনাদের সম্মুখে উল্লেখ করছি। হযরত রিফায়া ইবনে রাফি ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজরত অবস্থায় ছিলাম। এমন সময় আমার হাসি আসলে আমি বললাম আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফিহি ইউহিব্বু রাব্বানা ওয়া ইয়ারদা। যখন নামাজ শেষ হলো তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজে কে কথা বলেছেন? কেউ কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার আবার বললেন যে নামাজে কে কথা বলেছেন? কেউ কোনো জবাব দিলেন না। তৃতীয়বার আবার বললেন, নামাজরত অবস্থায় কে কথা বলেছেন? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, তুমি এই কথা বলার কারণে 30-এরও অধিক ফেরেশতা দৌড়াইয়া এসেছেন যে সওয়াব কে আগে সওয়াব উঠাবে। সুবহানাল্লাহ। এ থেকে আমরা বুঝলাম নামাজরত অবস্থায় হোক আর নামাজ ছাড়া হোক, হাসি যখন আসবে, হাসি যখন দিবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ। অনেকে দেখা যায় হাসি দিলে বলে হাসেছি, না এটা কোনো ইসলামের ভিতরে না, এটা ইসলামের ভিতরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।